আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের কম্বল ওয়াশ করতে, কারণ ইউরোপের শীত চলে এসেছে। ডিসেম্বর মাস, এখন কঠিন শীত পড়ছে। এই যে কম্বল আর সোয়েটার একসাথে মেশিনের ভিতরে ঢুকানো আছে। এখানে ড্রাই হচ্ছে, আসলে শুকানো হচ্ছে। কিছুক্ষণ আগে এই যে ওই মেশিন থেকে বের করে ফেলছি, যেটা খোলা আছে, ওখান থেকে ওয়াশ করার পরে এখন ড্রাই করছি, ড্রাই রানিং চলছে। এখানে ওয়াশিংয়ের সাথে সাথে আরও বিভিন্ন জিনিস দেওয়া আছে, তার ভিতরে এটা একটা, উপরে কফির মেশিন, নিচে ফাস্টফুডের কিছু আইটেম দেওয়া আছে, পানীয়, এই যে ইয়োগুর্ট আছে, দই, যেটা কিছু এই যে চিপস আছে ছোট ছোট। এখানে আরও একটা মেশিন আছে, এখান থেকে এই যে ওয়াশিং পাউডার, যেটা এটা পাওয়া যায়, 1 টাকা 2 টাকা করে নেয়। আর এখান থেকে কয়েন বের করতে হয়, নোট ঢুকিয়ে, সেটা আবার এই মেশিনে